নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা খুবই জনপ্রিয় ইউটিউবের মধ্যে, কুকিংয়ের মধ্যে। সেটা হচ্ছে চিকেন কষা। হ্যাঁ, একদম ঘরোয়া মতো চিকেন কষা, যেটা আপনারা ডেইলি বেসিকে বাড়িতে বানিয়ে খান। তো সেই রেসিপিটা অনেকের জানা নেই, তার জন্য আজকে আপনাদের সাথে এই রেসিপিটা আমরা বানাবো এবং শেয়ার করে দেবো কীভাবে খুবই সিম্পল ওয়েতে রেসিপিটা বানিয়ে ফেলতে হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা বানিয়ে নিই। তো যারা যারা কানেক্টেড আছেন আমার চ্যানেলের সাথে, তারা সবাই জানেন আমার চ্যানেলের নাম হচ্ছে কাশ্মীরা কিচেন স্টার, যেটা আমার মায়ের নামে তৈরি স্পেশালি। তো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা হোক। এবার আমরা তেল দিয়ে দিলাম, তেল থেকে স্টার্ট করব। প্রয়োজন মতো তেলটা নিয়ে নেবেন। তারপরে যেটা দেবেন, পেঁয়াজ এবং রসুন একটু কুচো করে নিয়ে নেবেন। দেখুন পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে, আরও 5-7 মিনিট মতো আমাদের পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, তো এরপরে আমরা ওর ভিতরে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে ওঠে এবং তার ভিতরের যে স্ট্রেসগুলো ওগুলো বেরিয়ে যায়। হালকা পরিমাণ মতো নুন দিয়ে নেবেন কষার সময়। তারপরে যখন মশলা দেওয়া হবে তখন অ্যাকচুয়ালি যে পরিমাণটা দেওয়া উচিত, বা আপনারা যেমন নুন পছন্দ করেন তেমন লবণ আপনারা ইউজ করতে পারেন। এইবার আমাদের যে মশলাটা রেডি করা ছিল সেটা আমরা চিকেনের মধ্যে দিয়ে দেবো। মশলাটা আমরা ততক্ষণ অবধি কষে নেবো যতক্ষণ অবধি মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। ভালো করে খেয়াল রাখবেন মশলাটা করার সময় যেন গ্যাসটা ফুল আঁচে না থাকে, হালকা আঁচে থাকে। কারণ যদি মশলা জ্বলে যায় তো সেই ক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। যদি আপনারা টেস্টি চিকেন কষা খেতে চান সেই ক্ষেত্রে হালকা আঁচে রাখবেন আর মশলাটা অল টাইম একটু নাড়তে থাকবেন। আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এরকম আস্তে আস্তে কষতে থাকবেন, তাতে আপনাদের চিকেন কষার কালারটা খুবই সুন্দর এবং হালকা লালচে ভাব নিয়ে চলে আসবে। দেখুন তেলটা মোটামুটি ছেড়ে দিয়েছে। এবার আমরা ইউজ করব টমেটো কুচু। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা দিলে একটা হালকা টক ফ্লেভার আনে, যেটা আপনার চিকেন কষার ক্ষেত্রে একটা অন্যরকম টাচ দিয়ে দেবে। আমরা এর মধ্যে একটু চিনি অ্যাড করছি, কারণ যখন হালকা হালকা ধরে না লাগে তার কারণে আমরা চিনিটা অ্যাড করলাম। আপনারা এটা ইউজ করতে পারেন, এটা একটা আলাদা ট্রিক, যার ফলে আপনার চিকেনের যে তলায় যে লেগে যাওয়ার প্রবলেমটা ওটা সলভ হয়ে যেতে পারে। এখনও দেখতে পাচ্ছেন হালকা তেল ছেড়ে তো দিয়েছে, তবুও মশলাটা হালকা কাঁচা ভাব আছে। যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা চলে না যাচ্ছে আমরা চিকেনটাকে কষতে থাকবো। আমাদের চিকেন কষার রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে, কষা প্রায় কমপ্লিট। এবার আমরা ওর ভিতরে হালকা জল অ্যাড করে দেবো। এবার আপনারা চাইলে পুরো কষাও খেতে পারেন কিংবা হালকা জল অ্যাড করতেও পারেন, সেই ক্ষেত্রে একটু গ্রেভি ভাবটা নিয়ে চলে আসবে। একদম কম আছে আপনারা চিকেন কষাটাকে রেখে দেবেন 10 মিনিট মতো। তাতে কি হবে, জলটা কমে যাবে এবং চিকেন কষার যে তেলটা হালকা ওপরে ভেসে উঠবে। এবং তারপরে আপনারা এটাকে সার্ভ করে চিকেনটা রুটি কিংবা ভাত বা রাইস যার সাথে ইচ্ছা খেতে পারেন। তো বন্ধুরা, জলটা অ্যাড করার পরে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার এটা সার্ভ করে খাওয়ার মতো হয়ে এসছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব এই পাত্রে। খুবই সুন্দর একটা কালার এসছে, খুবই সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়ে লালচে ভাব চলে এসছে। এইবার এটা খাওয়ার পালা রাতের বেলা।
দেখুন খুবই সুন্দর। এইভাবে আপনারা বাড়িতে এরকমই ডিশ সিম্পলভাবে, খুবই সিম্পল ওয়েতে, খুবই কম মশলা দিয়ে বানিয়ে খেতে পারেন। কালার একদম সুন্দর এসেছে, একদম আপনাদের হোটেলের রান্নার মতো রান্না আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এখানেই আমাদের ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের নাম কাশ্মীরা কিচেন স্টারে।